পাকিস্তানকে মাত্র কয়েক ঘন্টার ধোলাই কি ভারতকে বানিয়ে দিয়েছে বিশ্বের নতুন সিকান্দার। ভারতের তৈরি হাতিয়ার কিনতে এখন দৌড়াচ্ছে গোটা বিশ্ব। ইউএই, ফ্রান্স এবং ইসরায়েলের মতো দেশগুলো এখন ভারতীয় প্রযুক্তির ভক্ত। ভারতের গোপন প্রযুক্তির ফ্যান হয়ে উঠেছে ইসরায়েল। ভারতকে দেওয়া হলো ইউনিভার্সাল রকেট লঞ্চারের তাণ্ডব চুক্তি। ইসরায়েলের অর্ডার ঘুম কেড়ে নিয়েছে আমেরিকার। ওদিকে চীনের হাতিয়ারকে ভারত ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছে জঞ্জাল। ওই 300 কিলোমিটারেরও বেশি দূরত্বে আঘাত হানতে সক্ষম সেই কোন ভারতীয় ব্রহ্মাস্ত্রকে কিনতে হুড়োহুড়ি পড়ে গেছে গোটা দুনিয়ায়। কেন চীনের অস্ত্র এখন পাকিস্তানও কিনতে চায় না এবং ভারতীয় হাতিয়ারের জয়ধ্বনি আজ প্রতিধ্বনিত হচ্ছে সারা পৃথিবীতে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের মাত্র কয়েক ঘন্টার একটা নিখুঁত চূড়ান্ত পদক্ষেপ, যাকে আপনি যুদ্ধই বলুন বা শিক্ষা দেওয়া, এটা একদিকে যেমন পাকিস্তানের আসল ক্ষমতাকে গোটা বিশ্বের সামনে ফাঁস করে দিয়েছে, এক ঘরে করে ফেলেছে তাকে, অন্যদিকে এটাও প্রমাণ করে দিয়েছে পাকিস্তানের সরকার সেনাবাহিনী সেই দেশের শান্তির শত্রু শক্তিগুলোর সঙ্গে কতটা মিশে গেছে। ওদের প্রতিটা চাল এবং প্রতিটা ষড়যন্ত্রের ভারত এমন জবাব দিয়েছে যা ওদের ঘুম কেড়ে নিয়েছে। কিন্তু বন্ধুরা, এই ছোট্ট কিন্তু অত্যন্ত প্রভাবশালী পদক্ষেপ ভারতের শক্তিকে এক বিরল নজিরবিহীন জোর দিয়েছে। পাকিস্তানে এই স্ট্র্যাটেজিক অ্যাকশনের পর ভারত প্রথম উপহার পেয়েছে অর্থনৈতিক ক্ষেত্রে এক বিশাল লাভ। ভারত এখন টেকনোলজির গুরু বলে পরিচিত জাপানকে পেছনে ফেলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির তকমা ছিনিয়ে নিয়েছে এবং দ্বিতীয় বরং সবচাইতে ভয়ঙ্কর যে ঝড় তুলেছে, যে আজ ভারতের প্রযুক্তিতে তৈরি হাতিয়ার আর আমাদের নিজস্ব ইন্ডিজিনাস অস্ত্র ব্যবস্থা নিয়ে বিশ্ব জুড়ে ব্যাপক হইচই শুরু হয়ে গেছে। একদিকে যেখানে চীনের প্রযুক্তি এবং তাদের অস্ত্র দুনিয়া জুড়ে কলঙ্কিত, সেক্ষেত্রে তাদের গুণমান নিয়ে প্রশ্ন উঠছে। আর এমন অবস্থায় পাকিস্তানের মতো তাদের চিরসঙ্গীও এখন চীনা প্রযুক্তির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অন্যদিকে ভারতের হাতিয়ার কিনতে বিশ্বের দেশগুলোর মধ্যে লাইন পড়ে গেছে। আমাদের ব্রহ্মস মিসাইলের জন্য আগেই ছিল দীর্ঘ লাইনের ভিড়, এবার এখন আমাদের ফাইটার জেট, তেজস, এয়ার ডিফেন্স সিস্টেম, আকাশ এবং আরো অনেক ভয়ঙ্কর অস্ত্র কিনতে উন্নত দেশ থেকে নিয়ে উন্নয়নশীল দেশ সবাই ভারতের দিকে তাকিয়ে আছে আশা ভরসায়। কিন্তু থামুন, আসল বিস্ফোরণ তো এখনো বাকি। এর মধ্যেই এমন এক চাঞ্চল্যকর খবর সামনে এসছে যা বিশ্বের বড় বড় প্রতিরক্ষা এক্সপার্টদের পর্যন্ত চমকে দিয়েছে। ওদের হুঁশ উড়ে গেছে। ইসরায়েল, হ্যাঁ সেই ইসরায়েল যে ভারতকে তার ঘনিষ্ঠ বন্ধু বলে জানে, যে নিজের কাটিং এজ প্রযুক্তির হাতিয়ার সারা দুনিয়ায় বিক্রি করে এসছে, এখন সেই দেশই ভারতের থেকে হাতিয়ার কিনতে শুরু করেছে। ইসরায়েল ভারতের কাছে এমন এক আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ নেক্সট জেনারেশন রকেট লঞ্চারের বিশাল অর্ডার দিয়েছে যা দুনিয়ার হাতিয়ারের বাজারে ঝড় তুলে দিয়েছে। এমনকি আমেরিকা, যে নিজে ইসরায়েলের সবচাইতে বড় হাতিয়ার সরবরাহকারী, তো তাকেও কাঁপিয়ে দিয়েছে। আমরা আপনাকে বলবো এই বিস্ফোরক খবরের পুরো কাহিনী, শেষ অবধি সঙ্গে থাকুন এবং ভিডিওটা শোনার পর আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখুন। ভারতের গোপন প্রযুক্তির একনিষ্ঠ ফ্যান হয়ে উঠেছে ইসরায়েল। ভারতকে দিয়ে ফেলেছে বিশাল অর্ডার। ভারত বানাবে আধুনিক রকেট লঞ্চার। সবচেয়ে প্রথম এবং চমকপ্রদ প্রশ্ন, সেই ইসরায়েল যে হাতিয়ার প্রযুক্তিতে বিশ্বের নেতা বলে ধরা হয়, যার হাতিয়ার বিশ্ব জুড়ে নিজের ধ্বংস ক্ষমতা এবং নিখুঁত লক্ষ্যভেদের জন্য বিখ্যাত, সেই ইসরায়েল কিভাবে ভারতীয় প্রযুক্তির ভক্ত হয়ে উঠলো? যেই দেশ একসময় আমাদের হাতিয়ার বিক্রি করত, সে এখন আমাদের থেকে কেনার জন্য চুক্তি করছে। বন্ধুরা, এর পেছনে রয়েছে একাধিক বড় কারণ, আর এসব ভারতীয় শক্তি এবং আত্মবিশ্বাসের জীবন্ত প্রমাণ। প্রথম এবং সবচেয়ে বড় কারণ ভারতের আত্মনির্ভর ভারত অভিযান এবং মেক ইন ইন্ডিয়া উদ্যোগ। মোদী সরকার প্রতিরক্ষা উৎপাদনে দেশীয় উৎপাদনের উপর যেমন জোর দিয়েছেন, সেই সাথে প্রাইভেট সেক্টরকে যেমন উৎসাহ দিয়েছে এবং গবেষণা উন্নয়নে বিনিয়োগ বাড়িয়েছে, তার ফলাফল এখন সামনে আসতে শুরু করেছে। আজ ভারত শুধু নিজের প্রয়োজনে নয়, বরং বিশ্বমানের এক্সপোর্ট কোয়ালিটির হাতিয়ারও তৈরি করছে, যা বিশ্বের সেরা হাতিয়ার ব্যবস্থাগুলোকে টেক্কাইতে সক্ষম। দ্বিতীয় কারণ, গুণমান এবং বিশ্বাসযোগ্যতা। ভারতে তৈরি হাতিয়ার শুধুই সস্তা নয়, বরং গুণগত মান ও নির্ভরযোগ্যতার দিক থেকেও কোনো অংশে কম নয়। ইসরায়েলের মতো একটা দেশ যে তার নিরাপত্তা নিয়ে কখনো আপোষ করে না, সে যদি ভারতের প্রযুক্তির উপর আস্থা রাখে, তো বুঝতেই হবে তাহলে যে আমাদের হাতিয়ার বিশ্বমানকে শুধু ছুঁয়ে নয়, অনেক ক্ষেত্রেই ছাড়িয়ে গেছে। তৃতীয় কারণ, কৌশলগত পার্টনারশিপ। ভারত ইসরায়েলের সম্পর্ক দিনকে দিন শক্তিশালী হয়েছে। ইসরায়েল জানে ভারত একটা নির্ভরযোগ্য পার্টনার, একটা উদীয়মান বৈশ্বিক শক্তি, যার সঙ্গে হাত মিলিয়ে সে নিজের কৌশলগত স্বার্থ পূরণ করতে পারে। এই চুক্তি শুধু হাতিয়ার কেনাবেচাই নয়, বরং দুই দেশের পারস্পরিক বিশ্বাস এবং প্রতিরক্ষা সহযোগিতার প্রতি। ইসরায়েলের এই পদক্ষেপ বিশ্বকেই বার্তা দেয় যে ভারত আর শুধু হাতিয়ারের ক্রেতা নয়, বরং দ্রুত
দ্রুত একটা প্রধান হাতিয়ার রপ্তানিকারক শক্তিতে পরিণত হচ্ছে। এবার আসি সেই মেগা ডিলে যা কাঁপিয়ে দিয়েছে আমেরিকাকেও। ইসরায়েলে দেওয়া একটা ইউনিভার্সাল রকেট লঞ্চার্স এর মেগা অর্ডারটা ভারতের এক বিশাল প্রতিরক্ষা কোম্পানি NIBE লিমিটেডের হাতে এসছে, এবং কিভাবেই একটি চুক্তি আমেরিকার ভিত নাড়িয়ে দিয়েছে, যে কিনা নিজেই ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র যোগানদাতা। বন্ধুরা, এই অর্ডার কোনো ছোটখাটো চুক্তি নয়। রিপোর্ট অনুযায়ী NIBE ডিফেন্স অ্যান্ড এয়ারোস্পেস একটা দ্রুত বিকাশমান ভারতীয় প্রতিরক্ষা সংস্থা। তো তাদেরকে ইসরায়েলের একটা শীর্ষস্থানীয় ডিফেন্স ফার্মের থেকে এই $multi-million কন্ট্রাক্ট দেওয়া হয়েছে। কোটি কোটি টাকার এই চুক্তি হয়েছে ইউনিভার্সাল রকেট লঞ্চারের সরবরাহের জন্য। এখন আপনি ভাবতে পারেন এই ইউনিভার্সাল রকেট লঞ্চারটা কি জিনিস। এটা কোনো সাধারণ রকেট লঞ্চার নয়, এটা নেক্সট জেনারেশন স্টেট অফ দ্য আর্ট, যা মাল্টি ব্যারেল কনফিগারেশনে আসে। এর সবচাইতে বড় বিশেষত্ব হলো এর বহুমুখিতা। এই লঞ্চার বিভিন্ন ধরনের ক্যালিবার এবং রেঞ্জে রকেট ছোড়ার ক্ষমতা রাখে। মানে এক লঞ্চার থেকেই আপনি ছোট রেঞ্জের ট্যাকটিক্যাল রকেট থেকে শুরু করে লং রেঞ্জ প্রিসিশন গাইডেড রকেট পর্যন্ত নিক্ষেপ করতে পারবেন। এই ক্ষমতা একে যুদ্ধক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক এবং নমনীয় হাতিয়ারে পরিণত করে। তো এখন প্রশ্ন, এই চুক্তির জন্য কেন আমেরিকা নড়ে গেল? কেননা ইসরায়েল এতদিন ধরে নিজের প্রতিরক্ষা প্রয়োজনের জন্য আমেরিকার উপর নির্ভর করত, কিন্তু এখন সে হাতিয়ার ভারতের থেকেও কিনছে। এই ঘটনা দেখিয়ে দেয় যে ইসরায়েল এখন তার নিজের প্রতিরক্ষা সরবরাহ ব্যবস্থাকে বৈচিত্র্যময় করছে, আর তার জন্য বেছে নিয়েছে ভারতকে একটা উঠতি ডিফেন্স পাওয়ার হিসেবে। এটা আমেরিকার জন্য একটা ওয়েক আপ কল। বিশ্ব বদলাচ্ছে আর ভারত আজ আত্মনির্ভর হয়ে গ্লোবাল আর্মস মার্কেটের নিয়মই বদলে দিচ্ছে। এই চুক্তি ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য একটা বিশাল স্বীকৃতি, আর এটা বিশ্ব জুড়ে ভারতীয় হাতিয়ারের জন্য নতুন দরজা খুলে দেবে। ওদিকে চীন, যে তার নিম্নমানের হাতিয়ার সারা বিশ্বে বিক্রি করে দাদাগিরি করতে চেয়েছিল, এখন তার সেই খেলাই শেষ হয়ে গেছে। আজকে দুনিয়া দেখে গুণমান, দেখে বিশ্বাসযোগ্যতা, আর এই দুটো মাপকাঠিতে ভারত পুরোপুরি সফল। ব্রহ্মস, তেজস, আকাশ, পিনাকা এবং এখন এই ইউনিভার্সাল রকেট লঞ্চার, এই তালিকা দিনকে দিন লম্বা হচ্ছে। এটাই হলো মেক ইন ইন্ডিয়ার শক্তি। এটাই আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের বিজ্ঞানী, আমাদের প্রতিরক্ষা বাহিনী এবং আমাদের সরকারের অটল ইচ্ছা শক্তির ফল। ভারত আর থামার নাম নেবে না। বন্দে মাতারাম এটা আজকে শুধুমাত্র একটা স্লোগান নয়, এটা এখন ভারতীয় বিশ্বজয়ের শপথে পরিণত হয়ে গেছে। ভারতের প্রতিরক্ষা কোম্পানি, যা কয়েক বছর আগেও প্রায় নেই বললেই চলতো, আস্থা দ্রুত গতিতে বাড়ছে, এবং আগামী কিছু বছরের মধ্যেই ভারত বিশ্বের শীর্ষ প্রতিরক্ষা রপ্তানিকারকদের মধ্যে অন্তর্ভুক্ত হবে, কথা এখন নিশ্চিত। এটাই হলো নতুন ভারতে নতুন উড়ান, যা দেখে চমকে গেছে গোটা দুনিয়া। বন্ধু রাষ্ট্রগুলো গর্বিত এবং শত্রুরা চিন্তিত। ভারতের আরো কোন কোন হাতিয়ার রয়েছে যেগুলোর আন্তর্জাতিক চাহিদা আছে? কিভাবে ভারত আমেরিকা রাশিয়ার দাপটে থাকা গ্লোবাল আর্মস মার্কেটে নিজের জায়গা তৈরি করছে? ভারত কি শীঘ্রই তার নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অ্যামকা রপ্তানিও শুরু করবে? এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন ভারত কি 2030 সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রতিরক্ষা রপ্তানিকারক হয়ে উঠতে পারবে? তা আপনার কি মতামত এই বিষয়ে? কি মনে হয় আপনার অবশ্যই লিখে জানান কমেন্টে। লাইক করে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের। সেই সাথে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন রহস্য বাংলার পর্দায়।